জানি জানি সেই বার্তা ঘটে গেল কেনে মৌসুমাহা যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গীরাও গেল দুটি কতটা আলোচিত নয় নারী নৌকা দুটি প্রস্তুত হইলে থাকে পূর্ণ মহাতের লক্ষ্যটা কইলে আসি সে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুজনে করুন আর্থিক মানে না যুক্তি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় ক্লান্ত তার মৈত্র কহিলেন তারে তাই তুমি করবে বিধবা কহিল কাঁদি খান করি বলো কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু বিধবারে তার একটু ভালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেভাবে আপন মাটির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার করে বাঁচিব ছিল না আশা অন্যরা তখন আপন শিশুর সরকারে গিয়ে তার স্তর মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাটির আদরে আছে মার কোল পেলে দুরন্ত মানে না কাবে করিলে শাসন মাটি আসি অর্থী গলে করিয়া নেওয়ার করে তারে জেনে দেয় সেটা কিনে সুখে মারকে আপনার মাসিমার বুকে সম্মত হইল দুঃখ মুখ্যটা সত্তর প্রস্তুত হল আদি জিনিসপত্র কোন মিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের সহ প্রস্তুত হবে কাটে আসি দেখে সেটা আগে আগে ছুটি রাখাল বসি আছে তুই পরে উঠে নিশ্চিন্ত নীরবে তুই এটা কেন রে মাতৃ ভালো সে কইল যাইবে সাগরে যাইবি সাগরে আরে তুমি দুষ্টু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রইল সে তরুণী আসে অবশেষে ব্রাহ্মণ করুণ সে কহিলেন হেঁটে থাক থাক সঙ্গে যাক মার আগিয়া বলেন চল করে দিয়া সাগরের চল নিচে কথা গেল আপনার কানে মায়ের বক্ষ অনুতাপ পানে দিয়া উঠে করিলে কারণ পুষ্পে দিলে করে তুলি তার পর্বতে করুন করুণ নষ্ট বুলাই লক্ষ্যে তারে ডাকি করে এমন কথা বলিবার নয় রাখাও যাইবে তাতে স্ত্রী বলে কথা অন্যতমকের মুখে শুনিতে বারোটা সুচাইছি বলে বাছা কোথা যাবি রে রাখাল করিল আছি চলিনি সাগরে আবার ফিরব নাকি তাহলে অন্যটা করিল বাকি ঠাকুর মশাই বড় যে তুরন্ত ছিল রাখাল আমার কে তার সামালিবে জন্মতে তার নাতিকে বেশিক্ষণ থাকিনি কোথাও কোথাও নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাটি যাইব সাগরে আবার ফিরিব আমি প্রশ্নে হবারে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নয় অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাছ দুই পায় তোমার একটি রয় দিব তোমার রাখাল সুভক্ষণে দুর্গা শরীর নৌকা দিল শাড়ি দাঁড়ায় রইল কাঠি যত ফুল নারী অস্তিত্ব এমন তৈরি তো হাতে পিছিয়ে ফল ফল করে গ্রাম চূর্ণী নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরুণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আছে কৌশল অবসান কালী থেকে রাখালে গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে কৃষ্ণতা হয়েছে কি কম মরছে কীর্তন কৃষ্ণ কুটির মৃত্যু নরূপ লেমে জল চল ভরা লক্ষ্যপনা পুষিতে গচ্ছিতে নৃত্য করিতে কামনা মৃত্যুটা হইছিল এই মাটি এই স্নেহময়ী ওই মৌনমুখ
ওই পুরাতন সর্বপর্যন্ত আনন্দ ভবন তেমন কমলা ও দৃশ্য জীবনী পালিত তাহাকে অহরহ ওই মুক্ত কি বিপুল কানে দিগন্ত নিশ্চিত কানে শান্ত বক্ষ কানে তখন ভালো দেখে প্রতি ক্ষণে ক্ষণে অধীর উচ্চ থাকতে সুদার গান মনে কখন অবু আসি জোয়ার সহসে বলে আবেগ সন্তা দুই বলতে পারলে আকার সংবাদে তীরে তৈরি হোক নির্বাচনাকে কাটিতে পড়বে তাই তাহলে সব দেখতে সুন্দর নিরাও রাজপথলা নদীতে আসিল জোয়ার মাঝি দেবতার ছবি চরিত উৎসর্মিত করেছিল ছবি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আসবে সূর্য অস্তরে গাইছে উত্তর বা ঊর্ধ্বে ক্রমে ধরে রূপনারায়ণ পরিবারতর সংকীর্ণ নদীর পথে বাঁধিয়ে সমর জোয়ারের ছোট আর উত্তম উত্তাল উত্তম তরণে হিয়া হয়ে উচ্চ সংখ্যা বারম্বার পথে যাত্রী দল এটা কি জল আপনার নিত্য নিশ্চিতায় করতালি লক্ষ লক্ষ আছে আকাশের জায়গায় হইল আত্মকে বাড়ি রাখি প্রসারিত সিদ্ধান্তকালে হয় টলমল করি অশান্ত ঢাকার গুরু সময় নরে নরে কাছে কেউ হতবাদ কেউ অসংগম করে চারি উদ্যোগাত দেখে আসতে যাবে চক্ষুমুখী করে যায় তখন বিপন্ন মাঝি সহকারে দেখে বাবারে যেহেতু থাকি তোমাদের কেউ জানে রেখে যায় নাই তাই এত ভুল অসময় হতে চান তুমি এই বেলা সহ মানব রক্ষা করিবে না খেলা সূর্য দেবতার সঙ্গে যার যত ছিল অস্ত্র বস্ত্র যাহা কিছু জলে বেরিয়েছিল না করি বিচার তবু তখনই বলকে কবিতে উঠিল জল দারুণ বলকে মাঝি কয়েকদিনের বাল দেবতার ধন ক্রিয়ার কি হলো ওই বলা শোন মুখ করে লক্ষ্য করি ওই চূড়ামণি দেবতার প্রকৃতি আপনার ছেলে তিনি করে নিয়ে যায় তার ফেলে এক বাক্য গতিতে তরাতে বিশ্বর যাত্রী করে রক্ষা করেন রক্ষা করেন করে রাখালের এই প্রাণ শুনে ভক্তি কাটি করে হত্যা করতে অতি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা করতাম লোক নিশ্চেতন না হয়ে আপন চিত্ত দিলি দেবতারে চেষ্টারে আমি রক্ষা করিব তাহলে তোর দেবতার নেই তত্ত্ব ভঙ্গ করে এতগুলি প্রাণী কিন্তু আমি সাগরে কি বলেছিল আমি চেষ্টা নেই এই সত্য হল শুধু মিথ্যা কত মুখের বাস্তু শুনেছে দেবতা অন্তরের কথা বলিতে বলিতে যত বিলি মাঝি বাড়ি জল করি আকালের দক্ষিণ পারি মার বসতে প্রাণে হাত কাটি সংস্কৃতি বলে এবারে সহকানের মন রাখল বিস্তৃত কথা বন্দিনী তাহা উচ্চকালীন আসি নিরুপায়না বন্দিনের কাজ ইত্যাদি সুগন্ত তরঙ্গ মাটি করিয়া নিদল বল কলন্ত তলে মুখে
বারুক বাকল বলুক পালুটি আকাশ গুরু আশ্রয় করি দুগুলো হতাশে কি আরম্ভ করে কবি উচ্চতাতে ব্রাহ্মণ মূর্ত মাঝে হাত ছিল গেল আর ছিল না সূর্য গেল অস্তা গেল